আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবার প্রতি রইল শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা। এই তো বন্ধুরা, দেখো বাড়িতে অনেক মিষ্টি একটা গ্রান উঠেছে, সেটা হলো কাঁঠালের গ্রান। চারপাশ থেকে শুধু কাঁঠালের গ্রান আসতেছে। তো আমি ছাদ থেকে উঠে একটা লাঠি দিয়ে দেখতেছি কোন কাঁঠালটা পাকতেছে, এটা না অন্য আরেকটা। তো একটার পর একটা করে করে লাঠি দিয়ে দেখতেছি, যেহেতু এগুলো ছাদ থেকে অনেকটাই দূর, এগুলো হাত দিয়ে ধরা যায় না, তাই লাঠির সাহায্যে এগুলোকে দেখতেছি। আর এগুলো নিচ থেকে মই দিয়ে পারতে হবে, এগুলো অনেক উপরে, এই জন্য লাঠি দিয়ে বারবার দেখতেছি। আর এখানে অনেকগুলো কাঁঠাল ধরেছে, কাঁঠালগুলো এই তো আমি ওখান থেকে একটি কাঁঠাল নিয়ে আসলাম, পেকে গেছে যেটা, সেটা নিয়ে এসে এই তো আমরা ভাঙলাম, ভেঙে খেলাম। আসলে কাঁঠালটা খেতে অনেক মজা ছিল, অনেক দারুণ ছিল, নিজেদের গাছের কাঁঠাল, তা অনেক ভালো লেগেছে খেতে। যদিও বা কোষাগুলো একটু নরম নরম ছিল, তারপরে অনেক মিষ্টি ছিল। দেখো ফাইনালি তো কাঁঠাল খেলাম। আর এই কাঁঠালগুলো অনেক মজা, এগুলো আমাদের এই সিজনে এখন অনেক কাঁঠাল পাওয়া যাচ্ছে। আর এগুলো মানে অনেকটাই মজা খেতে। এই তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে আমি আরও কিছুদিন আগে দুইটা আমের রেসিপি দিলাম, বা তারও আগে আমি অনেকগুলো আম সত্ত্ব বানিয়েছিলাম। এই আম সত্ত্বগুলো এগুলো রোদ্রে শুকাইছিলাম, এগুলো অনেক দিন সময় লাগে রোদ্রে শুকাতে, তাই আজ ছাদ থেকে নিয়ে আসলাম এবং নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আরও ছাদে আরও অনেক জিনিস রোদ্রে শুকাতে দিয়েছিলাম, সেখান থেকে নিয়ে আসলাম। এই তো এখানে ছিল মটর, আর এই তো মটরগুলো দেখাচ্ছি। দেখো এখানে আমসত্ত্বগুলো, এগুলো অনেক সুন্দর করে শুকিয়ে গেছে, এখন এগুলোকে আজকে কেটে নেব। আর ওইখানে আমি আরও রোদ্রে শুকাতে দিছিলাম ছাদের উপরে। এই তো দেখো এখানে এগুলো মাসকলাইয়ের ডাল, এগুলো মাসকলাইয়ের ডালগুলো ছাদে শুকাতে দিয়েছিলাম, সেগুলো সবগুলো নিয়ে আসলাম। এভাবে করে যা হোক তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখো অনেক মানে ভালো লাগছে, নিজে এরা এগুলো চুরিয়ে নিয়ে আসলাম বা খাবো, এগুলো অনেকটা গ্রান। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমি যখন এই নিত্য নতুন কোনো ভিডিও দিব তখন তোমাদের কাছে চলে যাবে বরাবরের মতো। তো আশা করি বন্ধুরা, এই তো দেখো আমি আমসত্ত্বগুলো অনেক দিন রোদ্রে শুকেছিলাম, অনেক দিন পর দেখো এগুলো অনেক সুন্দরভাবে সবগুলো উঠে যাচ্ছে, এগুলো একটার সাথে একটা কোনো লেগে যাচ্ছে না, অনেক সুন্দর হচ্ছে, দেখতেও অনেক সুন্দর, খেতে তো মজাটাই অন্যরকম। তো বন্ধুরা, আশা করি তোমরা এভাবে করে ঘরে তৈরি করবা, বানাবা, তাহলে দেখবা নিজেদের হাতের বানানো জিনিস খেয়ে যে কত তৃপ্তি সেটাই বোঝা যায়। এই তো বন্ধুরা, এটা হলো আমার একটা ব্লগ চ্যানেল, এখানে আমি মাঝে মধ্যে যাই রান্না করি, কিংবা যাই এই কিছু করে তোমাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি, যেহেতু আমার ব্লগ। আর আমি সারাদিন কী করি না করি বা কী রান্না করি, মাঝে মাঝে সেটার রেসিপি দিই, বা কোথাও ঘুরতে গেলে তোমাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, আশা করি তোমরা বুঝে নেবে, যেহেতু আমার ব্লগ চ্যানেল, তার জন্য আমি সব কিছু মিক্স করে দিই, সব রকমের ভিডিও। এই তো বন্ধুরা, যে কাঁঠালগুলো আমরা খেয়েছিলাম সেগুলোর বিচিগুলোকে ভাজতে নিয়ে আসলাম। আর এই কাঁঠালের বিচি যদি এভাবে করে ভেজে খায় অনেক মজা। আর এগুলো দিয়ে আমরা ভর্তা বানিয়ে খাই, কাঁঠালের বিচির ভর্তা, তার সাথে শুকনো মরিচ দিয়ে একসাথে ভর্তা বানিয়ে। ইনশাল্লাহ আশা করি সামনের কোনো রেসিপিতে তোমাদের সাথে তো ভর্তার রেসিপি নিয়ে আসবো, কাঁঠালের বিচির সাথে মাছ, তার সাথে শুকনো মরিচ দিয়ে। এই তো বন্ধুরা, তোমরা কে কে এভাবে করে ভেজে খাও কাঁঠালের বিচি, জানাবা, কমেন্টে বলবে। আর এভাবে করে যদি ভেজে খেতে পারো তাহলে অনেকটাই মজা হয়। এই তো কাঁঠাল কিন্তু আমাদের অনেকটাই পুষ্টিকর একটা ফল, যেটা খেতেও সুস্বাদু, এবং এটা এমন একটা মানে গুণাগুণ আছে যে এটার কোনো কিছু ফেলা যায় না। এই তো এগুলো আমরা কাঁঠালগুলো আমরা খাই, তারপর বিচিগুলো আবার খেতে পারি, এই বিচিগুলো দিয়ে অনেক সময় ডাল রান্না করতেও পারে। বন্ধুরা, তোমরা কি কেউ কখনো ডাল রান্না করে খেয়েছো? কাঁঠালের বিচির ডাল অনেক মজা, কমেন্টে জানাবে। আর এইভাবে করে আমি একটা একটা করে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে করে এগুলো ভিতর থেকে হয়ে আসে, না হলে এগুলো কাঁচা কাঁচা গন্ধ আসবে। আর যদি কাঁচা কাঁচা গন্ধ আসে তাহলে খেতে ভালো লাগবে না। প্রপারলি যদি এগুলো না হয় বা এগুলো ভাজা না হয়, তাহলে কিন্তু এগুলা মানে মজাটা লাগবে না। বন্ধুরা,
আবারও তোমাদের কাছে একটা অনুরোধ রইল, যে যেখান থেকে আমার ওহিমার কিচেন অ্যান্ড লাইফস্টাইল আমার চ্যানেলটি দেখছো, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব এবং তোমরা লাইক কমেন্ট বেশি বেশি করে করবে, যাতে করে আমি আরও নিত্য নতুন আর ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের সামনে। আর বন্ধুরা, যারা ভিডিওটি দেখছো, আশা করি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আল্লাহ হাফেজ।